শুনো, আজকে কথা বলবো শনি গ্রহের উপগ্রহ টাইটান নিয়ে। টাইটান আসলে আমাদের সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহগুলোর মধ্যে একটা। এর পৃষ্ঠে রয়েছে তরল মিথেন এবং ইথেনের সমুদ্র, যা পৃথিবীর সমুদ্রের মতোই। ভাবো, এখানে বৃষ্টি হয় মিথেনের। এখানে বায়ুমণ্ডলও আছে, যা আমাদের পৃথিবীর মতোই। বিজ্ঞানীরা বলছেন টাইটানের পরিবেশে জীবন থাকার সম্ভাবনা রয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হল, টাইটানের পৃষ্ঠে রয়েছে বিশাল বিশাল পাহাড় এবং বরফের টিলা। এটা সত্যিই এক অদ্ভুত এবং রহস্যময় জায়গা। টাইটানকে নিয়ে গবেষণা চলছে, আর আমরা হয়তো একদিন জানতে পারব এখানে আসলে কি আছে। সত্যি বলতে, টাইটান আমাদের সৌরজগতের এক অসাধারণ রহস্য।